হুম। আমি অভিশাপ দিচ্ছি না, তবে আমি খুব করে চাই আমার সাথে যারা অন্যায় করেছে আল্লাহ তাদেরকে নিজ হাতে শাস্তি দিক। আজ না হোক, তবে আজ থেকে 10 বছর অথবা 10 যুগ পরে হলেও তারা তাদের কর্মের ফল ভোগ করুক। তারা যেন এটা বুঝে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তারা এটা উপলব্ধি করুক, সে যদি কারোর সাথে অন্যায় করে তাহলে আল্লাহ তাআলাও তার সাথে অন্যায় করবে। যদি কাউকে কষ্ট দেয় তাহলে সেই কষ্ট তার নিজের দিকেই ফিরে আসে।